नमस्कार बंधुरा आपनारा देखছেন ভয়েস অফ বাঁকুড়া প্রেজেন্টেড বাই 𝐻 ফিজিক্স বাঁকুড়ার সেরা ফিজিক্স কোচিং সেন্টার। এই তো অকাল বৃষ্টিতে হয়েতে আমাদের চাষিদের যা ক্ষতি হবার হয়ে গেল। এখন চাষের এখন এই পরিস্থিতি, এই ধান গলায় তুলতে পারবো কিনা সেটা সন্দেহ আছে। এরপরে ধরুন এরপরে যদি আবার আরো বৃষ্টি হয় আরো বেশি ক্ষতি হবে। এই যে বৃষ্টিটা হলো, ধানটা তো এই সময় ফলছে, সেই মাটিতে লুটিয়ে পড়েছে, তাতে করে ফলনে বহুত বিঘ্ন ঘটেছে। বাঁকুড়ার মাঠে এখন কান্নার সুর। অকাল বৃষ্টিতে ধান লুটিয়ে পড়েছে মাটিতে, আর সেই সঙ্গে লুটিয়ে পড়েছে হাজারো কৃষকের আশা, পরিশ্রম আর স্বপ্ন। গতকাল সন্ধ্যার পর থেকেই বাঁকুড়া জেলা জুড়ে শুরু হওয়া নির্দয় বৃষ্টি যেন কৃষকদের বুকের ওপর বজ্রপাত নামিয়ে এনেছে। ধান কাটা শুরু করার ঠিক আগে এই বৃষ্টি একেবারে শেষ মুহূর্তে সর্বনাশ ডেকে এনেছে। মাঠে দাঁড়িয়ে থাকা পাকা ধান আজ কাদায় মিশে যাচ্ছে, কোথাও কোথাও ধান গাছের উপর দিয়ে বইছে জল। এই দৃশ্য দেখে চাষিরা বলছেন সব শেষ হয়ে গেল। এই আমন মৌসুমে বহু কৃষক সমিতি থেকে, আবার কেউ বা স্থানীয় মহাজনদের কাছ থেকে ঋণ নিয়ে চাষ করছিলেন। এখন সেই ধান নষ্ট হয়ে যাওয়ায় তাদের মাথায় হাত। এবং চাষিদের যে এই যে ক্ষতি, মানে চাষিরা ধার দেনা করে অত্যাধিক চড়া মূল্যে সার কিনে চাষিরা চাষ করেছে, প্রচুর খরচা, লেবার কস্ট, দেখা যাচ্ছে এখানে 50% চাষিদের লস হয়ে যাবে, এইরকম ব্যাপার। পাকা ধানে মরে নিশ্চিত একদম মাটিতে লুটিয়ে পড়েছে। ধান যেগুলো পরিপুষ্ট হওয়ার কথা সেগুলো হবে না, এখন এগুলো আরো পুষ্ট হতো। এই বৃষ্টিতে ঝড়ে সেইগুলো নষ্ট হয়ে গেল। এখন এই যা পরিস্থিতি হয়ে আছে তাতে করে এই কিভাবে কি করবো সবচেয়ে চিন্তার বিষয়। এখন দেখা যাক কি হয় শেষ অবধি। তারপরে তো সবাই সমবায় থেকে লোন টোন নিয়ে সব চাষবাস। এখন এইসব যদি ক্ষতি হয়ে যায় তখন কিভাবে কি রিকভারি করা যাবে সেটাই চিন্তা। একদম পাকা ধানে মই হলো, এবার আরো যদি বৃষ্টি হয় তখন সেটা আরো ক্ষতি হবে। ফসলের পাশাপাশি ভিজে গেছে আশা, পুড়ে গেছে পরিশ্রমের ফল। বৃষ্টির জলে ধান ভিজে যাওয়ায় শুধু ফলনই নয়, কাটারও সমস্যা হচ্ছে, অর্থাৎ ক্ষতির আশঙ্কা আরও বেড়েই চলেছে। মাঠে ধান, মনে আতঙ্ক, ঘরে হতাশা, এই হলো আজকের বাঁকুড়া গ্রামের চিত্র। কৃষকরা ইতিমধ্যেই প্রশাসনের কাছে ক্ষতিপূরণের দাবি জানিয়েছেন। এদিকে আবহাওয়া দফতরের সতর্কবার্তা আরও ভয় ধরাচ্ছে কৃষকদের মনে। আগামী 24 ঘন্টায় আবারও বিচ্ছিন্ন বৃষ্টির সম্ভাবনা, অর্থাৎ বাঁকুড়ার আকাশে মেঘ শুধু নয়, ঝুলছে অনিশ্চয়তার ছায়াও। প্রকৃতি যখন নির্দয় হয় তখন সবচেয়ে বেশি কষ্ট পায় সেই মানুষটা যার ঘামেই আমাদের অন্ন তৈরি হয়। আজ বাঁকুড়ার সেই কৃষক কাঁদছে। প্রশাসন কি শুনবে এই কান্না? এই ধরনের গুরুত্বপূর্ণ খবর সবার আগে পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, আর ভিডিওটি শেয়ার করতে ভুলবেন না। আপনার মতামত কমেন্টে জানান, আর লাইক শেয়ার করে ভয়েস অফ বাঁকুড়ার পাশে থাকুন।